আসসালামু আলাইকুম দর্শক, সকলকে জানাই পবিত্র মায়ের রমাদানের শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু নতুন ধরনের ফ্যান। তো আমরা অনেক দিন থেকেই আমাদের চ্যানেলে নতুন কোনো ধরনের ভিডিও নিয়ে আসতে পারিনি, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বেশ কিছু মডেলের ফ্যান দেখা যাচ্ছে। তো এই ফ্যানগুলো মূলত পাকিস্তানি জিএফসি ব্র্যান্ডের ফ্যান। তো ফার্স্টে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এই ফ্যানটি হলো এসিডিসি ফ্যান। প্রত্যেকটি ফ্যান এসিডিসি ফ্যান। তো এটার মডেল হলো সুপ্রিয়র মডেল। এটা 56 ইঞ্চি একটি ফ্যান, পিওর কপারের ফ্যান। আর এই ফ্যানগুলো আপনি ব্যাটারি প্লাস হলো আপনি কারেন্টে চালাতে পারবেন, দুইভাবেই চালাতে পারবেন। এই ফ্যানগুলো 100% কপারের, 100% কপারের। এরপরে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এটাও জিএফসি ব্র্যান্ডের নতুন একটি ফ্যান। এটার মডেল হলো রাবি মডেল 56 ইঞ্চি। তো এই ফ্যানগুলো আপনারা এসিডিসিতে দুইভাবে চালাতে পারবেন, 100% পিওর কপারের ফ্যান। তো এরপরে যে মডেলটি দেখতে পাচ্ছেন এই মডেলটি হলো আগের মডেল, ক্রাউন মডেল, তবে এটার লুক চেঞ্জ হয়েছে। আপনারা এরপরে আমরা আনবক্স করে দেখাবো। আপনারা এই আনবক্স করার পরে লুকগুলো দেখতে পাচ্ছেন। তিনটা ফ্যানই অসাধারণ, যে কোনো ঘরে এই ফ্যানগুলো মানাবে, যে কোনো ঘরে মানাবে। এই তিনটি ফ্যানই ডিফারেন্ট, ভিন্ন ধরনের ফ্যান, তিন মডেল। আপনার এই তিনটি মডেল গতবারের মডেলের চেয়ে একটু ভিন্ন। গতবারের মডেলের চেয়ে এই কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। তাছাড়া এখানে একটি মডেল রাবি মডেলটা নতুন, মাঝখানের যে ফ্যানটি এটি হলো নতুন। আর এই ফ্যানটি আগের মডেলের, তবে এটার ডিজাইন চেঞ্জ হয়েছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন সুপ্রিয়র, এটার ডিজাইনও চেঞ্জ হয়েছে, যদিও নাম আগের, কিন্তু এটার ডিজাইন সম্পূর্ণ ভিন্ন। প্রতিটা ফ্যানের বিল কোয়ালিটি আগের চেয়ে 100 গুণে ভালো হয়েছে। এখন এর লুকগুলো দেখতে যেমন প্রিমিয়াম, আগের ফ্যানগুলোর কালারগুলো একটু কালচে ছিল। তবে এই ফ্যানের আপনারা এই ফ্যানটি যদি দেখেন, সুপ্রিয়র মডেল আগে সাদা মডেল ছিল, এই মডেলটার এখনও দুইটা মডেল আছে, একটা অফ হোয়াইট আছে আর একটা ব্ল্যাক। এই ফ্যানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই রিমোটটি ডিসপ্লে যুক্ত, টাইমার যুক্ত রিমোট। আপনারা চাইলে টাইমার সেট করে দিতে পারবেন। তো এই রিমোটগুলো নিয়ে অনেক কিছু বলার আছে, তো আলাদাভাবে রিমোট নিয়ে ভিডিও আসবে ইনশাল্লাহ, আপনারা আমাদের চ্যানেলে দেখতে পারবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন এগুলো তিনটি কিটস। এটা হলো ফ্যানের বডি এবং পাখার সাথে সংযুক্ত করার ডিজাইনের জন্য এটা তৈরি করা হয়েছে। আর এটা হলো ফ্যানের ক্যানেডি। এই ক্যানেডিগুলো মূলত ফ্যানের উপরের অংশে থাকে, এগুলো খুবই সুন্দর। এখন দেখতে পাচ্ছেন এটা হলো যে রাবি মডেলের 56 ইঞ্চি একটি ফ্যান। এই ফ্যানের পিছনের বিল কোয়ালিটি খুবই সুন্দর এবং উপরে নিচে সবই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটি ফ্যান। এটা যে কোনো ঘরে আলহামদুলিল্লাহ শোভা বর্ধন করবে ঘরের। প্রতিটা ফ্যান একটার চেয়ে ডিফারেন্ট। আগের ফ্যানটি ব্ল্যাক ছিল, আর এটা হোয়াইটের মধ্যে খয়েরি কালার। আর এটা রিমোটটাও আলহামদুলিল্লাহ অনেক স্ট্রং একটা রিমোট, আর এটা প্রিমিয়াম কোয়ালিটি একটা রিমোট। এটা ডিসপ্লে নাই, তবে রিমোট আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই প্রত্যেকটা রিমোট টেলিভিশনের রিমোটের মতন মজবুত। তো আপনারা চাইলে এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তারপর আপনারা যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এটা ক্রাউন সিরিজের একটি ফ্যান। গত বছর আমাদের এই ফ্যানটি সবচেয়ে বেশি সেল হয়েছে। আমরা এই ফ্যানটি আসলে কাস্টমারদের চাহিদা থাকার পরও আমরা এই ফ্যানটি দিতে পারিনি। আর আগের ফ্যানের চেয়ে এটার ক্যানেডি প্লাস হলো পেছনের ডিজাইন সম্পূর্ণ চেঞ্জ হয়েছে এবং এই ফ্যানের লুকটাও চেঞ্জ হয়ে গেছে, টোটালি লুক চেঞ্জ হয়ে গেছে। আপনারা ফ্যানগুলো নিজের হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন। তো আমাদের সবচেয়ে বেশি বিক্রিত ফ্যান হলো এটি, আমাদের ইনশাল্লাহ নতুন এসেছে। তো আপনার এটার রিমোট আলহামদুলিল্লাহ চেঞ্জ হয়েছে, পুরোটাই চেঞ্জ। তিনটি ফ্যানের রিমোট নিয়ে পরবর্তীতে নতুন করে ভিডিওতে আলোচনা করা হবে। তো পুরো বাংলাদেশ থেকে আপনারা এই ফ্যানগুলো চাইলে পারচেস করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসে পারচেস করতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।